এখন হলো কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নামতেছে, বাট এর মধ্যে আমরা যাচ্ছি। এই জায়গার রাস্তাটা অনেক সুন্দর। আমার পার্টনার কই? ও কই চলে গেছে সে? জোস। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এখন এই যে একটা পুরোনো মাটির ঘরের এখানে দাঁড়াইছি। বলি তো না আজকে ডেস্টিনেশন কি, আজকে যাবো কই কই যাবো আজকে? কেশরিতা। কেশরিতায় যাবো। গাজীপুরে একটা ভালো জায়গা আছে দেখার মতো। এখন বৃষ্টির কারণে এইখানে দাঁড়াইছি পুরা জঙ্গলের মধ্যে। এদিকে কি আছে? পুরাই মাটির ঘর, আবার সাপ টাপ আছে নাকি এটার ভিতর? ও রে, কিচ্ছু দেখা যায় না, অন্ধকার অনেক। যাই হোক, দেখি বৃষ্টি থামুক, বৃষ্টি থামলে পরে আমরা আবার রওনা দিব। তো বৃষ্টির জন্য আমরা এইখানে থামছিলাম ঠিক এই জায়গাটায় সাইকেল নিয়ে। এখন বৃষ্টি একটু কমছে, এখন বের হয়ে যায়। আজকের ওয়েদারটা জোস, বৃষ্টি না হইলেই ভালোই তো। সেই এইদিকে হলো গিয়ে সব বেশিরভাগ মাটির বাড়ি আছে এইদিকে অনেক। ও সাইকেলটা আজকে সেই লাগছে। এই জায়গার জাস্ট ভিউটা দেখছেন, সেই না? ও জাস্ট ওয়াও, সেই ভিউ। ও সেই সুন্দর, ওয়াও, পুরাই ওয়াও লেভেলের জিনিস। এইটা কি কাঁঠাল বাগান, রাস্তাগুলা জোস। পুরো ভিজে একাকার হয়ে গেছে এখন। এতক্ষণে এসে পৌঁছাইছি কেশরিতাতে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পুরোই ভিজে গেছি একদম। ও এই বৃষ্টির ভিতর পুরো ভিজে ভিজে এসে পড়ছি, কারণ মাঝখানে যদি আর থামতাম তাহলে আর আসতে পারতাম না। এলে তো পুরো এসে পড়ছে একবারে, পুরো ভিজে গেছি একবারে পুরোই। জাস্ট ওয়েট, সাইকেল আছে এখানে। কেশরিতাটা এই দিকে, একটু পরে দেখাচ্ছি, বৃষ্টি কমুক তারপরে। সো এটা হলো গিয়ে মেইন কেশরিতা মেবি। প্লেসটা অনেক সুন্দর, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট অনেক সুন্দর। এখানে বৈশা বিকালবেলা এক কাপ চা, অসাম। এই জায়গায় বট গাছ, এখানে বট গাছ আছে। সেই চা নিছে একসাথে দুইটা, কি আজব মানুষ, ঠান্ডা গরম। আমি এবার ফার্স্ট টাইম আসলাম এখানে, নৌকাও আছে এখানে। কেমন সুন্দর না? ঠান্ডা গরম দুইটা একসাথে। জোস জায়গাটা, যত দূর দেখা যাচ্ছে এইদিকে শুধু বিলের মতো। এগুলো মনে হয় গরু ছাগলের জন্য ঘাস নিয়ে আসছে এটা। তো
তো এটা হলো গিয়ে এই জায়গার মেইন প্লেসটা কেশরিতা। আমরা এতক্ষণ ওই দিকে ছিলাম, এখন এদিকে আসছি। এদিকে এই যে নৌকা দিয়ে আসতেছে। তো জায়গাটা হলো গিয়ে মেইন এরকম, এদিক দিয়ে আসতে হবে, এদিক দিয়ে আসে এই যে এইখানে আপনাদের যা কিছু আছে সব এই পাশে। এখানে এটা বিলের মতো আছে, এটা মেবি যা শুনলাম এটা হলো গিয়ে কি বলে ক্ষেত, এই ক্ষেতে পানি জমে গেছে। এটা এদিক দিয়ে অল্প কিছু যাওয়া যাবে। পায়ের অবস্থা একদম শেষ হয়ে গেছে। ও অনেক পিচ। এদিক দিয়ে এই পর্যন্ত মনে হয় রাস্তা ছিল, এদিকে রাস্তাটা পুরো ব্লক হয়ে গেছে। তো এখন এখান থেকে ব্যাক করছি, কারণ আবার বৃষ্টি নামতেছে, মেবি সেই বৃষ্টি হবে। এই জায়গায় কাদায় পায়ের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, কখন পিছলা খায় যে পরি আল্লাহ। তো আজকের জন্য বাই বাই, চলে যাই। আবার কোন দিন বেঁচে থাকলে দেখা হবে। এরপরে বা আসলে নৌকা নিয়ে ওইখানে যাব। বাই। এখন এখানে হলে গিয়ে এইখানে এখন চা খাচ্ছি, আতঙ্কে আছি। আমার উপরে হলে গিয়ে চারপাশে পাখির বাসা, কখন আবার রং চারে কখন দুধ চা বানায় দেয় কনডেন্স মিল্ক দিয়া, আল্লাহ জানে। তো জায়গা সুন্দর, তবে আতঙ্কজনক। যা খাবেন সাবধানে খাবেন, নিজ দায়িত্বে খাবেন। হাসপাতালে গেলে নিজ দায়িত্বে যাবেন, সেলফ ডিফেন্সে খাবেন। অবশ্যই সেলফ ডিফেন্সে চা খাবেন, আর নাইলে পটি।